প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো এবং বাসায় আছো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটি অধ্যায় ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম। আজকে অর্থায়নের সূচনা অধ্যায়ের আমরা অর্থায়নের স্বরূপ নিয়ে কথা বলবো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই টপিকসটি তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, কারণ এই টপিকসটি থেকে কোনো না কোনো বছর তোমার ইন্টারমিডিয়েট পরীক্ষাতে কিন্তু প্রশ্ন আসে। তো শিক্ষার্থী বন্ধুরা, এর জন্য আজকের এই ক্লাসটি তোমরা ভালো করে লিখে একদম সুন্দর করে অনুশীলন করবে। শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা কথা বলবো অর্থায়নের স্বরূপের পারিবারিক অর্থায়ন নিয়ে কথা বলবো। পারিবারিক অর্থায়ন বলতে আমরা বুঝে থাকি, এর আগে যদি আমরা অর্থায়নের কথাটা বলি, যে পারিবারিক অর্থায়নের আগে অর্থায়ন নিয়ে যদি একটু বলি, যে অর্থায়ন বলতে আমরা বুঝি কি, যে অর্থ সংগ্রহ করা এবং অর্থটাকে কি করা, বিনিয়োগ করা। তো পারিবারিক অর্থায়ন বলতে আমরা বুঝবো যে পরিবারের কর্তা বা পরিবারের যে তোমার একদম পরিবারটাকে পরিচালনা করার জন্য যে অভিভাবক রয়েছে, সে বিভিন্ন সোর্স থেকে, বিভিন্ন ইনকামের সোর্স থেকে অর্থ কি করে সংগ্রহ করে, অর্থ উপার্জন করে, ঠিক সেই উপার্জিত অর্থটা কিন্তু পরিবারের কল্যাণে ব্যয় করে। এটাকে আমরা বুঝে থাকি পারিবারিক অর্থায়ন। তো আমরা যদি পারিবারিক ব্যবসা অর্থায়নের কথা বলি, কোনো সময় যদি স্বামী তার তোমার স্ত্রী থেকে টাকা নিয়ে, জমানো টাকা নিয়ে, বা স্ত্রী থেকে ঋণ নিয়ে যদি সে ব্যবসা করে, বা স্ত্রী থেকে টাকা নিয়ে যদি সে ব্যবসা করে, তারপরে যদি তোমার কোনো শ্বশুর থেকে কোনো তার মেয়ের জামাই যদি নিয়ে ব্যবসা করে, সেটাও কিন্তু আমরা তারপরে তোমার বড় ভাই ছোট ভাই থেকে নিয়ে ব্যবসা করলো, ছোট ভাই বড় ভাই থেকে নিয়ে ব্যবসা করলো, অর্থাৎ যে ফাইন্যান্সের সোর্সটা তোমার পরিবারের ভিতর থেকে হবে, সেটাকে আমরা বলে থাকি কি, পারিবারিক অর্থায়ন। শিক্ষার্থী বন্ধুরা, তো এই পারিবারিক অর্থায়ন এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ পার্ট। এই পার্ট থেকে কিন্তু অনেক সময় একটা সৃজনশীল প্রশ্ন চলে আসতে পারে। যেমন কোনো একটা প্রশ্নতে এভাবে থাকতে পারে যে মিসেস মনে করো যে রাহেনা তার হাজব্যান্ড থেকে 10,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করলেন। সেক্ষেত্রে কিন্তু তার হাজব্যান্ড যেহেতু ব্যবসাতে টাকা দিল, ব্যবসাটা শুরু করার জন্য তাকে টাকা দিল, তা এটাও কিন্তু একটা পারিবারিক অর্থায়নের মধ্যেই পড়ে। তো শিক্ষার্থী বন্ধুরা, এরকম টাইপের প্রশ্ন আসবে। এটা আমরা সৃজনশীল প্রশ্ন যে সময় প্র্যাকটিস করি, আমি দেখাই দিব তোমাদেরকে কিভাবে এখান থেকে সৃজনশীল প্রশ্ন আসে। তারপর হচ্ছে সরকারি অর্থায়ন। সরকারি অর্থায়নের যে মূল উদ্দেশ্য হচ্ছে সমাজ কল্যাণ করা। সমাজের কল্যাণেই কিন্তু সরকার কি করে থাকে, অর্থ ব্যয় করে থাকে। সরকার কি করে থাকে, ভ্যাট, ট্যাক্স, তারপরে তোমার তোমার আবগারি যে শুল্ক আছে, আবগারি শুল্ক, তারপরে তোমার আমদানি শুল্ক, রপ্তানি শুল্ক, বিভিন্ন ধরনের শুল্কের মাধ্যমে, বিভিন্ন ধরনের ট্যাক্সের মাধ্যমে, ভ্যাটের মাধ্যমে, যে ভ্যালু অ্যাডেড ট্যাক্স ইত্যাদির মাধ্যমে সরকার কি করে থাকে, অর্থ সংগ্রহ করে থাকে। কোনো সময় সরকার ট্রেজারি বিল বিক্রি করে, ট্রেজারি বন্ড বিক্রি করে, ইত্যাদির মাধ্যমেও সরকার কি করতে পারে, অর্থায়ন বা অর্থ সংগ্রহ করতে পারে। তো শিক্ষার্থী বন্ধুরা, ইন্টারেস্টিং বিষয় হচ্ছে সরকার কিন্তু এই অর্থটা কিন্তু নিজের প্রয়োজনে ব্যবহার করতেছে না। সরকার কি করে, তার জনগণের কল্যাণে, তার সমাজের কল্যাণেই কিন্তু কাজ করে থাকে। এই যে ব্রিজ নির্মাণ, কালভার্ট নির্মাণ, তোমার রাস্তাঘাটের উন্নয়ন, তোমার বিভিন্ন ধরনের সরকার যে সমাজ কল্যাণমূলক কাজগুলো করে থাকে, এগুলো কিন্তু পাবলিক ফাইন্যান্স যেটাকে আমরা বলে থাকি, এটা কিন্তু আসলে তোমার সরকার কিন্তু নরমালি জনগণের কল্যাণেই কি করে থাকে, ব্যয় করে থাকে। সরকার এটাই আমরা সরকারি অর্থায়ন বলবো, যে সরকার কি করে থাকে, সরকার জনগণ থেকে বিভিন্ন মাধ্যমে অর্থ সংগ্রহ করে আবার জনগণের বা সমাজের কল্যাণেই ব্যয় করে থাকে। আমরা এটাকে বলে থাকি কি, সরকারি অর্থায়ন। শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকেও কিন্তু সৃজনশীল প্রশ্ন আসে, আমি সৃজনশীল প্র্যাকটিসের সময় দেখাই দিব তোমাদেরকে। তারপরে হচ্ছে আন্তর্জাতিক অর্থায়ন, যেটাকে ইন্টারন্যাশনাল ফাইন্যান্স বলা হয়ে থাকে। শিক্ষার্থী বন্ধুরা, এই ইন্টারন্যাশনাল ফাইন্যান্সে বা আন্তর্জাতিক অর্থায়নের যে বিষয়টা নিয়ে কথা বলে, সেটা হচ্ছে আমদানি এবং রপ্তানি খাতগুলো বিচার বিশ্লেষণ করা এবং ওইরকম ডিসিশন নেওয়াকেই কি বলে থাকে, তোমার আন্তর্জাতিক অর্থায়ন বলা হয়ে থাকে। আন্তর্জাতিক অর্থায়নে কি করা হয়, আমদানি রপ্তানি, আমদানি কেমন আসলো, কেমন রপ্তানি করা হলো, দুইটার মধ্যে কেমন ঘাটতি দেখা দিল, সেটাকে কিভাবে ব্যালেন্স করা যায়, রেমিটেন্সের মাধ্যমে বিভিন্ন সময়ে কি করা হয়ে থাকে, এই দুইটার মধ্যে আমদানি এবং রপ্তানির মধ্যে যদি কোনো ডেফিসিট ব্যালেন্স থাকে
বা ঘাটতি কোনো ব্যালেন্স থাকে, সেই ব্যালেন্সটাকে অ্যাডজাস্টমেন্ট করা হয় কিসের মাধ্যমে, রেমিটেন্সের মাধ্যমে। এই বিষয়গুলো নিয়ে ইন্টারন্যাশনাল ফাইন্যান্সে কথা বলে থাকে শিক্ষার্থী বন্ধুরা। তারপরে হচ্ছে ব্যবসা অর্থায়ন। ব্যবসায় অর্থায়ন কাকে বলে? ব্যবসা অর্থায়ন বলতে বোঝানো হয় ব্যবসায়ের প্রয়োজনে কি করা, অর্থ সংগ্রহ করা। কিভাবে অর্থ সংগ্রহ করা যেতে পারে? শেয়ার বিক্রয়ের মাধ্যমে অর্থ সংগ্রহ করা যেতে পারে। তারপর বিভিন্ন সোর্স থেকে ব্যাংক থেকে অর্থ সংগ্রহ করা যেতে পারে। তোমার শেয়ার মার্কেট থেকে অর্থ সংগ্রহ করা যেতে পারে। ট্রেজারি বিল, ট্রেজারি বন্ড বিক্রি করে অর্থ সংগ্রহ করা যেতে পারে। সরকার অর্থ সংগ্রহ করে থাকে। ব্যবসা কি করতে পারে? বাণিজ্যিক পত্র, যেটাকে কমার্শিয়াল পেপার বলা হয়, এটা বিক্রি করে কি করা যায়? অর্থ সংগ্রহ করা যায়। তো এই ব্যবসা অর্থায়নের জন্য অর্থ সংগ্রহ করা এবং আবার কি করে থাকা, এই ব্যবসায় বিনিয়োগ করা, অন্য কোনো সোর্সে আবার এই সংগৃহীত অর্থটাকে বিনিয়োগ করাকে আমরা বলে থাকি ব্যবসা অর্থায়ন। এখান থেকেও সৃজনশীল প্রশ্ন প্রায়ই আসে। তারপরে হচ্ছে অব্যবসায়ী প্রতিষ্ঠানের অর্থায়ন। শিক্ষার্থী বন্ধুরা, কিছু ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে যেগুলো নরমালি মেন উদ্দেশ্য প্রফিট অর্জন করা নয়, যেটাকে বলা হয়ে থাকে নন প্রফিট বিজনেস অর্গানাইজেশন। এই ধরনের প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য থাকে কল্যাণে, মানুষের কল্যাণে কাজ করা, জনগণের কল্যাণে কাজ করা, বিশেষ কোনো গোষ্ঠীর কল্যাণে কাজ করা। তো এই ধরনের প্রতিষ্ঠানগুলো কি রকম হতে পারে? যেমন সরকারি হসপিটাল হতে পারে, সরকারি স্কুল কলেজ ইউনিভার্সিটি হতে পারে, তারপরে তোমার এতিমখানা হতে পারে, যেটাকে আমরা বিভিন্ন অনুদানের মাধ্যমে চলে থাকি যেগুলো অর্থ। তাহলে এই যে অব্যবসায়ী প্রতিষ্ঠান অর্থায়নটা আমরা বলবো বিভিন্ন সরকারের পৃষ্ঠপোষকতায়, বিভিন্ন পলিটিক্যাল পার্সনদের অনুদানে, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন তোমার যে সংস্থা আছে, সংস্থা থেকে অনুদানের মাধ্যমে অর্থটা কি করা হয়? সংগ্রহ করা হয় এবং তোমার এই জনগণের কল্যাণে বা সমাজের কল্যাণে এই বেসরকারি যে তোমার অব্যবসায়ী যে প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলো কিন্তু এই মানুষের কল্যাণে এই অর্থগুলো কি করে থাকে? ব্যয় করে থাকে। এখানে মেন উদ্দেশ্য কোনো মুনাফা অর্জন করা না, এখানে সার্ভিস বা সেবা দেওয়া বা কল্যাণে কাজ করাই হচ্ছে অব্যবসায়ী প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য, যেখানে মুনাফা অর্জন কোনো উদ্দেশ্য নয়। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের এই যে অর্থায়নের স্বরূপ তোমরা ভালো করে বুঝতে পেরেছো। এগুলো লিখে একদম তোমাদের যে পাঠ্য বই খালিকুজ্জামানের যে বই আছে ওখানে কিন্তু স্পষ্ট করে এগুলো দিয়ে দেওয়া আছে। আমার ভিডিও ক্লাসের সাথে মিলিয়ে তোমরা বাসায় লিখে প্র্যাকটিস করে আজকের এই ক্লাসটা অনুশীলন করবা। আশা করি আজকের এই ক্লাসটি বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ক্লাস শেষ করলাম। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।